আসসালামু আলাইকুম Try.Fulfil এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে লিঙ্গুইস্টিক্স এর খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পড়ছি। প্রশ্নটি হচ্ছে ডিসক্রাইব ইংলিশ কনসোনেন্ট সাউন্ডস অ্যাকর্ডিং টু দ্য প্লেসেস অফ আর্টিকুলেশন। এটি একটি নোট থেকে পড়ছি, নোটটি ওয়েবসাইটে দেয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। প্লেসেস অফ আর্টিকুলেশন বলতে বোঝায় অক্ষর উচ্চারণের স্থান বা হরফ উচ্চারণের স্থান। যারা মাখরাজ এবং সিফাত পড়েছো তাজবিদের মধ্যে, তাদের এটা বুঝতে অনেক সুবিধা হবে। মাখরাজ হচ্ছে হরফ উচ্চারণের স্থান, ঠিক সেরকম প্লেস অফ আর্টিকুলেশন হচ্ছে হরফ উচ্চারণের স্থান বা অক্ষর উচ্চারণের স্থান। তো আরবিতে মাখরাজ রয়েছে 17টি, আমাদের ইংরেজিতে কয়টি মাখরাজ দেখেন এখান থেকে 1 2 3 4 5 6 7 8টা 9টা। ওকে, তো কেউ কেউ বলেছেন 8টা, কেউ কেউ বলেছেন 9টা। এখন আমরা এখান থেকে পড়া শুরু করছি। এখানে শর্ট পয়েন্ট দেয়া আছে, সবগুলো মাখরাজ বা প্লেসেস অফ আর্টিকুলেশনের নাম দেয়া আছে এখানে। প্রথম হচ্ছে ডেফিনিশন। প্লেস অফ আর্টিকুলেশন কি? ইচ পয়েন্ট ওয়ার দ্য এয়ার স্ট্রিম ক্যান বি মডিফাইড টু প্রোডিউস এ ডিফারেন্ট সাউন্ড ইজ কল্ড এ প্লেস অফ আর্টিকুলেশন। তো আমাদের মুখের ভেতরের, আমাদের ভিতরের যে অংশগুলো রয়েছে, পয়েন্টগুলো রয়েছে, যেখানে এয়ার স্ট্রিমগুলো মডিফাইড হয়, আমরা জানি ফুসফুস থেকে বাতাস বের হয়ে আসে, বের হয়ে আসার সময় যখন যে জায়গায় এগুলো সংঘর্ষ হয়, লেগে যায়, লেগে বাতাসগুলো উল্টাপাল্টা হয়, সেই জায়গাগুলোকে বলা হচ্ছে প্লেস অফ আর্টিকুলেশন। এগুলো মডিফাই হয়ে যায় বাতাসগুলো টু প্রোডিউস এ ডিফারেন্ট সাউন্ড, এবং ডিফারেন্ট সাউন্ড তৈরি হয়। যদি এমনিতেই বাতাস বের হয়ে আসে ভিতর থেকে, তাহলে এরকম বাতাস বের হবে, আর কিছুই হবে না। আর এই বাতাসটাকে যখন আমরা জিহ্বা দিয়ে নাড়বো, তারপরে হচ্ছে তালুর থেকে নিয়ে লাগাবো, তারপরে হচ্ছে এখানে দাঁত, ঠোঁট এগুলো সংযুক্ত করব, তখনই এখানে সাউন্ড তৈরি হবে। এই যে সাউন্ড তৈরি হওয়ার জায়গাগুলো, সেগুলোই হচ্ছে প্লেস অফ আর্টিকুলেশন। তো সংজ্ঞাটা একটু দেখে নেবে সবাই মনোযোগ দিয়ে। প্লেস অফ আর্টিকুলেশন আর ডিসকাস বিলো। ওকে, প্রথমটার নাম হচ্ছে বাইলেবিয়াল। এখানে কি হয়? স্পিচ সাউন্ডস আর মেড উইথ টু লিপস। এই জায়গায় দুই ঠোঁট দ্বারা শব্দ উচ্চারিত হয়। হেয়ার আপার লিপ টাচেস দ্য লোয়ার লিপ। উপরের ঠোঁট নিচের ঠোঁটের সাথে লাগবে, এন্ড দ্য রিজাল্টিং সাউন্ড ইজ কল্ড বাইলেবিয়াল। এবং যে সাউন্ডটি উচ্চারিত হবে সেটার নাম হচ্ছে বাইলেবিয়াল। ইংলিশ বাইলেবিয়াল কনসোনেন্টস আর ভি বি ডাব্লিউ এম। তো এই চারটা হচ্ছে বাইলেবিয়াল। বাইলেবিয়াল বলতে বোঝায় উপরের ঠোঁট, নিচের ঠোঁট, দুই ঠোঁট যখন লাগবে তখনই বাইলেবিয়াল উচ্চারিত হবে। বাইলেবিয়াল কি কি? ভি বি ডাব্লিউ, এটা উচ্চারণ হবে এরকম ওয়া ওয়া, এম, সবগুলি দেখা যাচ্ছে ঠোঁট থেকে উচ্চারিত হচ্ছে। এই হচ্ছে বাইলেবিয়াল। ওকে, তারপরে লেবিওডেন্টাল। হেয়ার লোয়ার লিপ মেক কন্টাক্ট উইথ দ্য আপার ফ্রন্ট টিথ। লোয়ার লিপ মানে নিচের ঠোঁট, কন্টাক্ট উইথ দ্য আপার ফ্রন্ট টিথ, উপরের দাঁতের সাথে গিয়ে লাগবে, এরকম। ইংলিশ লেবিওডেন্টাল কনসোনেন্টস আর এফ ভি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এফ ভি, নিচের ঠোঁট, উপরের দাঁতের আগা, খুবই সহজ। তারপর আছে ডেন্টাল বা ইন্টারডেন্টাল। এখানে কি হয়? টু প্রোডিউস ডেন্টাল কনসোনেন্টস টাং টিপ আর্টিকুলেটস এগেইনস্ট দ্য লোয়ার এন্ড আপার ফ্রন্ট টিথ। তো এখানে আছে জিহ্বার টিপ। জিহ্বার 5টা ভাগ রয়েছে। প্রথম হচ্ছে বেক, একেবারে শেষ, তারপরে হচ্ছে মিডল, মাঝখান, তারপরে হচ্ছে ব্লেড, একটু আগা, ফ্রন্ট, তারপরে এরপর হচ্ছে ব্লেড। ফ্রন্ট হচ্ছে আগা, ব্লেড হচ্ছে আরেকটু সামনে, টিপ হচ্ছে আরেকটু সামনে। একেবারে সামনেকে বলা হয় টিপ, যেখান দিয়ে লবণ চেক করা হয়। ওকে, তো এখানে আমাদের এই লবণ চেক করার জায়গাটাই কাজে লাগবে, যে টাং টিপ আর্টিকুলেটস এগেইনস্ট দ্য লোয়ার এন্ড আপার ফ্রন্ট টিথ, উপরের নিচের দাঁত এটার সাথে জিহ্বার আগা এসে লাগবে। এই এখান থেকে দুইটা উচ্চারিত হবে। এটা হচ্ছে, এই যে গণিতের ভাষা বলে থিটা, আর এটাকে বলা হয় সিগমা, কিন্তু লিঙ্গুইস্টিক্স এর ভাষা এটাকে বলা হবে সা, সো, আর এটা হচ্ছে দ, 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 এই সাউন্ড। তো আমরা যদি নরমালি বাংলাতে বলি, যদিও বাংলার কোনো অর্থ নাই এগুলোর, একটা হচ্ছে সো আর একটা হচ্ছে দ। এই যে সো উচ্চারণ, ইংরেজিতে কখন সা উচ্চারণ হয় এটা আমরা অনেকেই জানি না। ইংরেজিতে যখন টিএইচ, এই দুইটা বর্ণ একসাথে আসে, এটা উচ্চারণ হয়ে যায় সা এর মতো, আরবি সা এর মতো। সা যেমন উইথ, WITH, উইথ, উইথ না উচ্চারণ, এটার উচ্চারণ হচ্ছে উইথ, উইথ, উইদাউট, উইদাউট, এই হচ্ছে বিষয়। ওকে, তাহলে খুব সহজ। ডেন্টাল, দুই দাঁত, মাঝখানে জিহ্বা, এটা নাম হচ্ছে ডেন্টাল। তারপরে আসছে এলভিওলার। দি সাউন্ডস আর প্রোডিউসড বাই দ্য ব্লেড অফ টাং এন্ড দ্য এলভিওলার রিজ। তো আমাদের আগে ছিল টিপ, এখন আসছে ব্লেড, মানে জিহ্বার আগা থেকে সামান্য পিছনে, এখানে ব্লেড অফ টাং আর এলভিওলার রিজ।
এলভিওলার রিজ হচ্ছে দাঁতের গোড়ার একটু উপরে, সেটাকে বলা হয় এলভিওলার রিজ। দ্য ব্লেড অফ টাং আর্টিকুলেটস উইথ দ্য এলভিওলার রিজ, সেখানে কি কি উচ্চারিত হয়? টি, ডি, এন, এল, এইগুলো হচ্ছে আমাদের এলভিওলার। আমরা দেখতেই পাচ্ছি যে জিহ্বার আগাটা গিয়ে উপরের দাঁতের মাড়ির একটু পিছনে লাগছে। টি, টি, ডি, এন, এল, ওকে, এগুলোকে বলা হচ্ছে এলভিওলার। তারপর আসছে পোস্ট এলভিওলার। দ্য টিপ অফ টাং আর্টিকুলেটস উইথ দ্য ব্যাক পার্ট অফ দ্য আবার এলভিওলার রিজ। তো টিপ অফ টাং মানে হচ্ছে জিহ্বার একেবারে আগা, আর্টিকুলেটস উইথ দ্য ব্যাক পার্ট অফ আপার এলভিওলার রিজ। এলভিওলার রিজ হচ্ছে দাঁতের গোড়ার উপর, সেটাকে বলা হয় এলভিওলার রিজ, দন্তমূলীয় চূড়া। সেখান থেকে আরো একটু পিছনের দিকে, সেখানে গিয়ে লেগে উচ্চারিত হবে এই অক্ষরটা আর। তো আমরা বাংলাতে র বলি, র বলতে কোনো শব্দ উচ্চারণ ইংরেজিতে নাই। ইংরেজিতে, ব্রিটিশ ইংলিশে এটাকে বলা হয় অ, অ, আর আমেরিকান ইংরেজিতে বলা হয় আর, আর, আর সাউন্ড। ওকে, তো এই সাউন্ড উচ্চারণের সময় দেখতে পাচ্ছি যে জিহ্বার আগা গিয়ে আমাদের একটু দাঁতের গোড়ার একটু পিছনের দিকে গিয়ে উল্টে গেছে, এখান থেকে আর উচ্চারিত হচ্ছে। ওকে, তারপরে প্লেটো এলভিওলার। The blades of tongue articulates against the teeth with raising the main body of the tongue towards the palate. Blade of tongue মানে জিহ্বার আগা থেকে সামান্য একটু পিছনের আগা। এটা কি হয় যে raising the main body of the tongue, জিহ্বার মাঝখানটা একটু উপরের দিকে উঠবে, দাঁতের সাথে গিয়ে লাগবে আমাদের জিহ্বার আগাটা, আর জিহ্বার মাঝখানটা একটু ফুলে উঠবে উপরের দিকে, towards the palate, তালুর দিকে। এখান থেকে কি উচ্চারিত হবে? এখানে যে ফাংশনাল সিম্বলিক বর্ণ দেয়া আছে সেগুলো আমরা একটু দেখে নেই। এখানে লম্বা যে এফটা দেয়া আছে, এটার উচ্চারণ হচ্ছে শ, শি, এই এস এইচ সি, এর উচ্চারণ হচ্ছে এই লম্বা টানটা, এটা হচ্ছে প্রতীক অথবা এটা সিম্বল। তারপরে আসছে লম্বা জেড এর মতো। ওকে, এই জেড, লম্বা যে জেডটা আছে এটার উচ্চারণ হচ্ছে এরকম, ভিশন, ভিশন, এই যে এই উচ্চারণটা। তারপরে টিএফ যেটা আছে, টি দিয়ে লম্বা একটা, এটা নাম হচ্ছে ছ। আমাদের চ উচ্চারণটা হচ্ছে এটা, যেরকম হচ্ছে চেইন বলা হয়, চেইন, তো টিএফ হচ্ছে এই চ এর উচ্চারণ। তারপরে ডিজেড হচ্ছে এর উচ্চারণ, যেমন জেম, জেম, এই উচ্চারণটা হচ্ছে ডি আর লম্বা একটা জেড। তো এগুলো উচ্চারণ হয় কোন জায়গা থেকে? আমাদের জিহ্বার আগাটা গিয়ে লাগবে দাঁতের সাথে, জিহ্বার মেইন বডিটা একটু উপরের দিকে উঠবে, উচ্চারণ করে আমরা টেস্ট করে দেখে নিতে পারবো। ওকে, তারপর আসে প্যালেটাল। দ্য ফ্রন্ট অফ দ্য টাং আর্টিকুলেটস উইথ দ্য হার্ড প্যালেট, জিহ্বার আগাটা গিয়ে হার্ড প্যালেট মানে উপরের শক্ত তালুর সাথে লাগবে, তখন এটা উচ্চারিত হবে। ইংলিশ প্যালেটাল কনসোনেন্ট ইজ জে, জে। ওকে, তো দেখতে পাচ্ছি যে জিহ্বার আগাটা, আগা বলতে এখানে ফ্রন্ট, টিপ, ব্লেড, ফ্রন্ট। ওকে, এই জায়গাটা কি উপরের সাথে লাগবে, এটা হচ্ছে জে। তারপর আসছে গ্লটাল। গ্লটাল থেকে কি হয়? ইট ইজ দ্য স্পেস বিটুইন দ্য ভোকাল কর্ডস এন্ড ইজ আর্টিকুলেটেড বাই দ্য গ্লটিস। দ্য ভোকাল কর্ড বলতে বোঝায় এডাম সেপলের পাশে, ওখানে একটা জায়গা রয়েছে যেখানে ফুসফুসের মতো আমাদের সাউন্ড বন্ধ হয় খুলে, বন্ধ হয় খুলে, এই জায়গা থেকে উচ্চারিত হয় এইচ। তো এইচ বললে আমরা পাবো না, এটা উচ্চারণ হচ্ছে হ। এই যে সাউন্ডটা যে জায়গা থেকে আসছে ওই জায়গাটাই হচ্ছে গ্লটাল। আশা করি সবাই বুঝতে পেরেছো। এগুলো না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের লেকচারটি কিরকম হয়েছে সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে সবাই। এবং যে সকল ফ্রেন্ডরা চ্যানেল লেকচারগুলো দেখেন তাদেরকে এগুলো দিবে, তারা দেখতে পারবে। অনেকেই খুঁজে পায় না লিঙ্গুইস্টিক্স লেকচার, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব।